হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে চলে এলাম তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে, কাতলা ফিশের বিরিয়ানি। তো আজকে ফিশ বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা স্কিপ করো না। পুরো ভিডিওটা দেখলে, রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো। আর আজকে যে ফিশ বিরিয়ানিটা রান্না করছি, এটা কিন্তু টোটালটাই আমি আমার মতন করে রেসিপিটা তৈরি করছি, ইউটিউব দেখে না বা কোনো ইউটিউবের রেসিপি নয়। এটা অনলি ফর পুরোটাই আমার রেসিপি। আর ফিশ বিরিয়ানিতে কেউ আলু ইউজ করে না, বাট আমি আলু ইউজ করছি। এখানে আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি ছোট্ট মতন। তো এটার মধ্যে 2 চামচ পরিমাণ মতন হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। আমরা ঝালটা পছন্দ করি, তাই অনুযায়ী ঝাল দিলাম। আর এখানে আছে 2 চামচ মতন, মানে এই চামচের, যেই চামচটা আমি দেখতেই পাচ্ছ তোমরা, এই চামচের 2 থেকে আড়াই চামচ মতন আমি জিরে গুঁড়োটা ইউজ করলাম। জিরে গুঁড়োটা একটু বেশি দিলাম। আর লঙ্কা গুঁড়ো কিন্তু পুরোপুরি উঁচু উঁচু 2 চামচ দিয়েছি। আর ধনে গুঁড়ো 2 চামচ দিয়েছি। আর এখানে হাফ টিস্পুন দেখতেই পাচ্ছ আদা বাটা দিয়েছি। আর হাফ টিস্পুনের থেকে একটু বেশি আর কি দিলাম, 1 টিস্পুনই বলতে পারো আর কি। এখানে রসুন বাটা 1 টিস্পুনের থেকে একটু বেশি দিয়েছি আর কি। আর এখানে দিচ্ছি গোটা গোটা এক, মানে 2খানা, এটা যেহেতু ছোটো ছোটো লেবু, বড় লেবু হলে একটা গোটা লেবু পুরো চিপে এর মধ্যে রসটা দিয়ে দেবে। কারণ এই ফিশ বিরিয়ানিটা কিন্তু একটু টক টক ফ্লেভার হবে, যেহেতু আলু বোখরাটা নেই, তার কারণে টক ফ্লেভার, মানে ফ্লেভারটা আনার জন্য আমরা লেবু ইউজ করছি এর মধ্যে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মশলাতে যতটুকু নুন লাগে প্লাস আমাদের মাছে যতটা লাগবে সেই অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর এখানে একদম খাঁটি সর্ষের তেল ঢেলে দিলাম, প্রায় বলতে পারো 3 থেকে 4 চামচের মতন সর্ষের তেল ঢেলে দিলাম। আর এখন এটাকে, মিশ্রণটাকে ভালো করে মেশাচ্ছি। তো এই মিশ্রণটা কিন্তু দলা হয়ে যাচ্ছে, কারণ এর মধ্যে একটুখানি জল লাগবে, তো নালে মিশবে না। তো এর মধ্যে দেখো আমি একটু অল্প পরিমাণ মতন করে নিয়ে, নিজের আন্দাজ মতন করে একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশ্রণটা মাখা হয়ে গেলে এইবার আমি মাছগুলো মাখাবো এর মধ্যে। তো মশলাটা দেখো এখন মোটামুটি মাছের গায়ে ভালো করে, প্রত্যেকটা মাছের গায়ে আমি এইভাবে হাতে করে তুলে তুলে নিয়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা গায়ে মাছের এপিঠ ওপিঠ ভালো করে মাখানো হয়ে যায়। এই মিশ্রণটা আমি প্রত্যেকটা মাছের মধ্যে সুন্দর করে মাখিয়ে এই প্লেটটাতেই রেখে দেবো, এই বাটিটাতেই, মানে গামলাটাতেই রাখবো। তো এইটা থাকবে মোটামুটি আধ ঘন্টা। এই মাছটাকে ম্যারিনেশন করে আধ ঘন্টা এইভাবে রেখে দিতে হবে পাত্রটার মধ্যেই। তো আধ ঘন্টা পর আমি এই মাছগুলোকে এই পাত্র থেকে নিয়ে তুলে তুলে, আর মানে ছাকা তেলে বলতে পারো, একটু পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ফ্রাই করব। তো দেখো মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই পেটির পিসটাকে খুব বাজেভাবে কেটে ফেলেছে, তাই আমি, মানে কিছু করার নেই, পেটিটাকে গোটা রাখতে বলেছিলাম কিন্তু পেটিটা কেটে ফেলেছে ভুল করে। তো এই দুটোকেও মাখি। তো প্রত্যেকটা মাছকে আমি সুন্দর করে ম্যারিনেশনটা করে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর ইকুয়াল একদম ভালোভাবে মশলাপাতিগুলো মাখিয়ে, মানে মেখে যায়, তার জন্য আমি ভালো করে মাখিয়ে এখন রেখে দিচ্ছি। দেখো বুঝতেই পারছো যে কীভাবে মাখিয়েছি। তো এটাকে এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। তো চলো এখন বিরিয়ানি করতে আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো সেরে ফেলি। তো আলুগুলো কিন্তু আমি সবকটা আলুকেই আমি প্রেশারে লবণ দিয়ে সিটি মেরে নিয়েছিলাম, একখানা সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখন যেটা করছি, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, আবার একটু অল্প পরিমাণ লবণ ছড়িয়ে এটাকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে, একদম ডিপ ডিপ করে ফ্রাই করছি, লাল লাল করে। আগেই সেদ্ধ করা রাখা আছে, তারপর একটু ফ্রাই করে নিচ্ছি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে, যেহেতু আরও ভীষণ মানে টেস্টটা ভালো আসবে। তো দেখো এখানে আমি আলুগুলো দেখো মোটামুটি ভালো সুন্দরভাবে ভেজে নিয়েছি। প্লেটে, যেই প্লেটে ছিল সেই প্লেটের মধ্যেই আবার ভাজা আলুগুলোকে তুলে নিচ্ছি। আর যেহেতু আলুগুলো সেদ্ধ করা ছিল, তা ভাজার পরে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, আর কালারটাও কিন্তু অসাধারণ এসছে। কারণ বিরিয়ানিটাতে আলুটা সেদ্ধ হবে কি হবে না, তার জন্য তার আগে থেকে আমি আলুটাকে ভালো করে প্রপার সেদ্ধ করেই ভাজাভাজি করেছি, নালে আলুটা পরে কিন্তু কাঁচা থেকে যাওয়ার চান্স থাকে। তো চলো এখন যেটা করছি সেটা হচ্ছে বেরেস্তা। পুরো বিরিয়ানিটাতে বেরেস্তা যে ইউজ করব আমি, সেই বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। এটাকে এখন ভালো করে ছাকা তেলে, দেখতেই পাচ্ছ, ভালো করে এখন ফ্রাই করব, একদম লাল লাল ব্রাউনি ব্রাউনি যখন কালারটা হবে, তখন তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। তো বেরেস্তা তো তোমরা সবাই জানো কেমন করে করে না করে, তো বেরেস্তার দেখানোর কিছু নেই। তো চলো ভাজা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো পেঁয়াজটা কিন্তু ভালো হালকা ব্রাউনি ব্রাউনি হয়ে এসে আর একটু হবে, হয়ে যাক, তারপর বেরেস্তাটা আমি ছেঁকে তুলে নেব। আর পাশের কিন্তু আমি চালটা বসিয়ে দিয়েছি।
দেখো এখানে আমি দিয়ে দিয়েছি চালের উপরে থালাটাতে গোটা গরম মশলা, তেজপাতা, লবণ সমস্ত দিয়ে দিয়েছি যা যা লাগবে আর কি। আর এদিকে তোমার ভাতটাও মোটামুটি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠলে নামিয়ে দেবো। তো এদিকে বেরেস্তাটা মোটামুটি হয়ে এসছে, তো দেখো তুলে নিচ্ছি, আর বেশি লাল করছি না, পরে কিন্তু এর ভাপে ভাপে আরও বেশি লাল হয়ে যাবে। তো তার জন্য আমি এখন থেকেই বেরেস্তাটা তুলে নিচ্ছি, একদম তেল থেকে ছেঁকে বেরেস্তাটা তুলে দেখো এখন ছড়িয়ে রেখেছি। কারণ ছড়িয়ে রাখলে কি হবে, পরের জিনিসটা ঠান্ডা হয়ে গেলে মুচমুচে ব্যাপারটা আসবে, নাহলে একেবারে জড়তা হিসেবে যদি জড়তাভাবে থাকে একে অপরের উপরে, তাহলে সেই জিনিসটা অতটা মচমচে হবে না। তো তার জন্য একটু হালকা করে ছড়িয়ে রেখে দিয়েছি। আলুও ভাজা হয়ে গেছে, আর এদিকে ধনে পাতা আর পুদিনা পাতা রেডি আমার কুচোনো। আর এখন যেটা করছি দেখো, সমস্ত মশলা থেকে মাছগুলোকে তুলে নিয়ে আস্তে আস্তে করে কড়াইতে, কড়াটা যে মানে যার মধ্যে বেরেস্তা ভেজেছি সেই তেলের মধ্যেই আমি ইউজ করছি, একদম ভালো করে বেশি তেলের মধ্যে। তেলটা কড়াটা গরমও ছিল, 4 পিস 3 পিস এরমভাবে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এরকম ভয় পাওয়ার কিছু নেই যে মাছটা তলায় লেগে যেতে পারে বা কিছু। আর যাদের বাড়িতে ননস্টিক কড়াই বা ননস্টিক কিছু জিনিস আছে সেগুলো দিলে পরে আরও বেশি ভালো, কোনো রকমভাবে কিছুভাবে মাছগুলো কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স নেই। আর এদিকে আমার ভাতের জলটা বেশ ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে লবণ আর তেজপাতা যা যা ছিল, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ সমস্ত কিছুই রাইসের মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে এখন রাইসটাকে বয়েল করব। অনেকটা রাইস হয়ে এসছে, আরেকটা ফুটলেই জাস্ট আমি নামিয়ে নেব। হাফ সেদ্ধ করব, পুরো সেদ্ধ করব না, কেন বিরিয়ানির চাল তোমরা জানোই কেমন সেদ্ধ করতে হয়। আর এদিকে আমার মাছটা দেখো কি সুন্দরভাবে, আমি তো ভাবছিলাম বোধহয় মাছটা আমার লেগে যাওয়ার চান্স আছে, যদিও এটা ননস্টিকটা নষ্ট হয়ে গেছে। তো না, সত্যি বন্ধুরা দেখো একদম সুন্দর প্রপার মাছটা উল্টাচ্ছি আমি, দেখো কি সুন্দর মশলাগুলো পোড়া পোড়া শাঁকা শাঁকা একটা, মানে এর যে একটা অ্যারোমা আসছে, মাছ ভাজার যে একটা অ্যারোমা আসছে, সেটা কিন্তু পুরো একদম বলতে পারি তন্দুরির যে ফ্লেভারটা, মাছ তন্দুরি ফ্লেভারটা আসে, যেহেতু এত মশলাপাতি দেওয়া আছে এর মধ্যে। তো মশলা যখন পুড়ছে পুরো তন্দুরি ফ্লেভারটা কিন্তু আসছে এর মধ্যে। নর্মাল মাছ ভাজার মতন কিন্তু ফ্লেভারটা আসছে না, তাতে বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমার মোটামুটি পেটির মাছ যেগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছি, সেগুলোও মোটামুটি আমি ভেজে নিচ্ছি। তো মাছের কালারটা তো অসাধারণ অপূর্ব যাকে বলে একদম এসে গেছে। তো এখন আমি মাছগুলোকে তুলে নিয়ে এখন যে গ্রেভি তৈরি করব, তো চলো। তো এখন আমি যেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, সেই মানে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, বড় এলাচ এগুলো সব ফোড়নে দিলাম। আর আমি কিন্তু এক্সট্রা তেল আর দিইনি, আমি যে তেলটাতে মাছ ভেজেছি সেই তেলটাতেই আমি করছি। আর একটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আমি জাস্ট ঘষে রেখে দিয়েছিলাম। তো এই পেঁয়াজটাকে আমি হালকা হাতে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করব, খুব বেশিও না খুব বেশি কমও না, আবার হালকা জাস্ট নাড়াচাড়া করব। আর এর মধ্যে এখন অ্যাড করব যে মশলাগুলো মাছের মধ্যে দিয়েছিলাম, সেম মশলা আমি এর মধ্যে ইউজ করব। তো সবার প্রথম যেটা ইউজ করব, দেখো ভাজা তো হয়ে গেছে, তো এখন যেটা প্রথমে দিচ্ছি লবণ। লবণের পর আমি দেব হাফ টিস্পুন মতন আদা বাটা। তো দেখো এখন দিচ্ছি আমি হাফ টিস্পুন মতন আদা বাটা, হাফ টিস্পুন মতন রসুন বাটা এখন দিলাম। এইবার আমি দিলাম লঙ্কার গুঁড়ো, এবার দিলাম হলুদ গুঁড়ো, এখন দিলাম জিরের গুঁড়ো, এবার দিলাম পরিমাণ মতন ধনের গুঁড়ো। সবই কিন্তু আমি অল্প অল্প দিলাম আর হালকা হাতে নাড়াচাড়া করলাম। আর যেহেতু আমার কাছে টমেটোমটা আমি ভুলে গেছিলাম, তো তার জন্য আমি টমেটম পিউরি যেটা পাওয়া যায়, মানে টমেটম কেচাপ বলতে পারো, সেটা আমি 3 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে এটাতে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে, আর গ্রেভিটা খুব সুন্দর তৈরি হবে। তোমাদের কাছে টমেটম থাকলে টমেটম দেবে, আরও বেশি ভালো হবে। তো আমার কাছে ছিল না বলে আমি এটা ইউজ করলাম। তো এইবার এগুলোকে নাড়াচাড়া করার পরে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এই মশলাপাতিগুলো, যে মাছটা আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেই যে মশলাটা, ওটা তো আর লাগেনি। তো এই মশলাটা পুরোটা আমি কাচিয়ে এই গ্রেভিটার মধ্যেই ঢেলে দেবো। এই গ্রেভিটার মধ্যে ঢেলে দিয়ে, কারণ এই গ্রেভিটার মধ্যে কিন্তু বেশ টকটক ফ্লেভারটা কিন্তু এই মাছের গ্রেভিটাতেই আছে, কারণ এর মধ্যে মাছটাতে আমি লেবু মাখিয়েছিলাম, প্রায় অনেকটা লেবুর রস দিয়েছিলাম। তাতে কি হবে, মানে পুরো গ্রেভির একটা টকটক ফ্লেভার আসবে, আর ভীষণ ঝাল ঝাল একটা ফ্লেভার আছে। টক ঝাল দুটোই খুব সমান পরিমাণ দেখে দিতে হবে, যেমন টক ফ্লেভারও দিতে হবে তেমনি ঝালটাও যেন থাকে, সেই দুটোকে ব্যালেন্স করে আমাদের রাখতে হবে। তো দেখো এখানে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মোটামুটি কিন্তু ভালোই কষানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি একটু ভালো করে গ্রেভিটাকে থিকনেস এনে নেব। তো চলো জলটা দিয়ে দিই আমি এর মধ্যে।
তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর হালকা 1 ছিটে ফোঁটা আর কি মিঠা আতর। এইটা তোমরা যদি যারা পছন্দ করো না এই ফ্লেভারটা তারা কিন্তু স্কিপ করতে পারো, তারা না ইউজ করতে পারো। তো আমরা এটা পছন্দ করি তাই কিন্তু আমি এই তিনটে জিনিস আমি মিশাচ্ছি, যেহেতু বিরিয়ানির ফ্লেভার একটা বিরিয়ানি একটা গন্ধটা সেটা এটাতে বেশি ভালো আসবে, তো তার জন্য আমি ইউজ করছি। যারা পছন্দ করো না যে ফিশ বিরিয়ানি এটা দেবো না, তারা কিন্তু স্কিপ করতে পারো। আর আলুটাও অনেকে পছন্দ করে না, তারাও কিন্তু স্কিপ করতে পারো। আর এদিকে দেখো ওটা আমি জলটা মিশিয়ে রাখার পর এখানে আমি যে জলটা দিয়েছিলাম এদিকের কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। তো এই গ্রেভিটাতে আমি এখন দেব শাহি গরম মশলা। তো দেখতে পাচ্ছ অনেক গরম মশলাটা, শাহি গরম মশলাটা আমরা পছন্দ করি, তাই শাহি গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে এখন আমি প্রিপারেশনটা টোটালি কমপ্লিট। এই গ্রেভিটাই আমি বিরিয়ানি। আচ্ছা, এখন চলে এসেছি বিরিয়ানি সাজানোর জন্য। তো বিরিয়ানিটা সাজিয়ে ফেলছি। প্রথমে ঘি মাখিয়ে নিয়েছি গামলাটাতে, তারপর আমি এর মধ্যে রাইস দিচ্ছি। সবার প্রথম রাইস দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম আমি, সেই গ্রেভিটা উপর দিয়ে আমি যতটুকু মানে দরকার ততটুকু আমি ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো গ্রেভিটা এইভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন যেটা আমি ইউজ করব এর মধ্যে আলু। সব কটা যতগুলো আলু ছিল সব আলুগুলোই আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারটা আমি কিন্তু আলুর রাখছি। সব আলু, যেই কটা আলু আমি নিয়েছিলাম সেই কটা আলু দিয়ে দিয়েছি। আর এর উপর দিয়ে আমি এখন যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বেরেস্তাটা খুব ভালো একটা ফ্লেভার দেবে। তো এর মধ্যে দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা কুচোনো একসাথে রয়েছে, আর কাঁচা লঙ্কাও রয়েছে, এই যে কাঁচা লঙ্কা। ধনে পাতা পুদিনা পাতা কেন দিচ্ছি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, কারণ হচ্ছে এটা হচ্ছে অনেক। আর উপর দিয়ে আমি এখন কিন্তু ঘি দিলাম। ঘিটা খুব সামান্য, জাস্ট না দিতেও পারো, কারণ এটা একটু হায়দ্রাবাদি যে স্টাইলের যে বিরিয়ানিটা হয় অনেকটা এর মধ্যে সেই ছোঁয়াটা আছে। তো তার জন্যই আমি এর মধ্যে ধনে পাতা পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাটা মাস্ট, এটা দিতেই হবে। আর ঘিটা তোমরা স্কিপ করে যেতে পারো, কোনো ব্যাপার না, যার যার রুচি অনুযায়ী তোমরা দিও। আর এর উপর দিয়ে এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আবার বয়েলড রাইসটা আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এর মধ্যে আবার আমি এর মধ্যে গ্রেভি দেবো। গ্রেভি দেওয়ার পর আবার আমি এর মধ্যে যেরকমভাবে বেরেস্তা পেঁয়াজ মানে বেরেস্তাগুলো দেওয়ার পরে সাজিয়ে দেখতেই পাচ্ছ, দেখো এর মধ্যে আমি আবার গ্রেভি দিয়ে দিচ্ছি সুন্দর করে, যতটা গ্রেভি প্রয়োজন ততটা গ্রেভি আবারও দিয়ে দিচ্ছি আমি। আর এর মধ্যে এখন আমি আবার মাছগুলো বসিয়ে দেবো। তলার যে প্রথম লেয়ারে দিলাম আলু, তারপরের লেয়ারে দিচ্ছি ফিশ। এর মধ্যে দেখতেই পাচ্ছ মানে বেরেস্তাগুলো আবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি, মানে আমার নিজের মতন ইচ্ছা মতন করে যতটুকু প্রয়োজন। তোমাদের যদি মনে হয় তোমরা কম ইউজ করবে কম ইউজ করতে পারো। তো এখানে দেখো আমি একটা একটা করে মাছ বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। মাছগুলো প্রথমে দিচ্ছি কেন বলো তো, কারণ হচ্ছে নাহলে যখন আমি রাইসটা তুলবো না, বিরিয়ানিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মাছগুলো সব ভেঙে যাবে। তো রাইসের উপরে মাছটা দেওয়াটাই বেটার। তো এর উপর দিয়ে আবার ধনে পাতা পুদিনা পাতা যেরকম ছড়িয়ে দেবো, কাঁচা লঙ্কা দেখো সেম পদ্ধতিভাবে আবার ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবেই লেয়ারগুলো তৈরি করে জাস্ট হালকা একটু রাইস রেখেছি, যে রাইসটা আমি আর কি এই মাছের উপরে ছড়িয়ে দেবো, কারণ মাছটা তো পুরো একেবারে এরকম খোলা রাখা যাবে না, এর মধ্যে একটা স্টিম দরকার। তো তার জন্য অল্প রাইস আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে তো এর উপর দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আমি পরস্পর এইভাবে করে নিই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, রেসিপিটা শেয়ার করো। আশা করি তোমাদের এই রেসিপিটা সত্যি বলছি তোমরা এই রেসিপিটা আমার দেখে একবার অন্তত ঘরোয়া পদ্ধতিতে মানে তোমরা রান্নাটা করে দেখো, খেয়ে অসাধারণ লাগবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আমার ফার্স্ট টাইম রেসিপি। আর সবথেকে বড় কথা হচ্ছে এর মধ্যে তোমরা যদি আলু, বাঙালির তো আলু হচ্ছে একটা ইমোশনাল, তাই আমি আলুটা ইউজ করেছি। বাট আলুটা ইউজ করার জন্য যেন আরও বেশি ভালো হয়ে গেছে রেসিপিটা। তো তোমরা আলুটা যদি মনে করে স্কিপ করবে তো আলুটা স্কিপ করতে পারো, বাট অনেকে যারা পছন্দ করে তারা দিতেই পারো। অ্যাকচুয়ালি বিরিয়ানি মানে আলুটা ভীষণ পছন্দ করি, বিরিয়ানিতে আলু থাকবে না এটা হতে পারে না, সেই হিসেবেই আর কি আলুটা সবসময় রাখি। যে কোনো বিরিয়ানিতে, সে ফিশ বিরিয়ানি বলো, এগ বিরিয়ানি বলো, এমনি বিরিয়ানি, যে কোনো বিরিয়ানিতে আলুটা আমি রাখি। তো সেই কারণেই আমি দিয়েছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে, অপূর্ব হয়েছে, এক কথায় বলছি। আমি নিজের রেসিপিটা বানিয়ে নিজেরাই বলছি আর কি কথাটা। আর তোমাদের মানে কি বলবো, তোমরা একদিন বানাও, তোমরা খাও, তাহলে তোমরাও বুঝতে পারবে কেমন হয়েছে আর না হয়েছে। তো বন্ধুরা দেখো এদিকে আমি এই থালাটা দিয়ে সুন্দর করে একদম ঢেকে দিচ্ছি, কোনো আটা বা কিচ্ছু লাগবে না, জাস্ট এইটা দিয়ে মাপে মাপে দেখতে পাচ্ছ একদম আটকে যাচ্ছে এই থালাটা। আমার যেহেতু এই গামলার সাথে থালাটা সেট করে রেখেছি আমি, তো তার জন্য আমার কোনো অসুবিধা হচ্ছে না, কোনো আটা ফাটা কিচ্ছু লাগছে না। আমি জাস্ট এরকম নিলাম, নিয়ে তলায় একটা আমার দেখো চাটু টাইপের বসানো আছে, যে চাটুটা কিন্তু জাস্ট খালি চাটু, তোমরা যদি মনে করো জল দেবে জলও দিতে পারো। আমি খালি চাটুটার মধ্যে জাস্ট একটু গ্যাসটা ধিমে আঁচে করে এটা রেখে দিলাম। এটা এখন ভাপে ভাপে জাস্ট হবে। আমি এটা ওই 20 মিনিট
20 থেকে 30 মিনিট জাস্ট ভাপটা দেবো, খুব বেশি ভাপ লাগবে না, কেন যেহেতু সব কিছু গরম গরম আমি দিয়েছি প্রিপারেশনটা, তো এর ভাপ গরম গরমে এমনি ভাপে ভাপে অর্ধেক হয়ে যাবে। তো পুরো বিরিয়ানিটা, দমের বিরিয়ানি একদম কমপ্লিট করে ফেলেছি আমি। দমটা যতটুকু দিয়েছিলাম 20 থেকে 30 মিনিট মতো রেখেছিলাম, সেটাতে কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু ঠান্ডা হাওয়াতে আমি খুলছি। দেখো কি সুন্দর একটা, মানে এত সুন্দর, যদি তোমাদের মানে বলতে পারতাম, মানে আমি পাচ্ছি তাই আমি তোমাদেরকে বলতে পারছি, এত সুন্দর একটা স্মেলটা আসছে যে কি বলবো, জাস্ট জিভে জল চলে আসছে। তো তোমরা বন্ধুরা এরকমভাবে বাড়িতে বানাও আর সবাইকে খাও, নিজেরাও খাও, খেয়ে প্লিজ আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা। কালকে নতুন কোনো ব্লগে আসছি আমি।